আমার সব শেষ হয়ে গেছে চাচি। তোরে কতদিন কইছি সুন্দরী বউ নিয়ে নাচানাচি করিস না, অহন তো বউটা হারাইছস। চাচি আমি তোমার কথা আগে বুঝিনি, আগে যদি বুঝতাম আমার আজকে এটা হইতো না। সুন্দরী বউয়ের উপর বদ মানুষের বদনজর পড়ছে। চাচি বিশ্বাস করো, আমার বউ এমন করতে পারে, আমার বউ আমার অনেক ভালোবাসে। শোন, মাতুব্বরের চামচারে ঠিক মতো ধর, সব সত্যটা বাইর হয়ে আইব। কি কইতেছো চাচি? ঠিকই কইতাছি, আমার মনে হয় এই সব ওগো চাল। এই কথা যদি ঠিক হয় তাহলে ওই সামসারে আমি কি করুম চাচি? ভাই আমার মাফ করে দাও, তোমার পায়ে দোষী ভাই। তোমার সুন্দরী বউর উপরে মাতবর সাহেবের কোন নজর পড়ছে? তোমার বাটির খেতে ভাড়া মাতবর সাহেব প্ল্যান করছে তোমার বউরে বিয়া করার। আমি যা কমো তাই তোমার শুনতেই হইব, আর যদি আমার কথা না শোনো। বাবির কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, সব দোষ ওই মাতবরের। ওই মাতবরের সব কাশা দিন। মাতবার সব এত খারাপ, যার এনে আমি এত বছর কাম করলাম সে আমার লোক এমন করলো। কান্দিস না মা, মানুষের জীবনে এরকম ঘটে, বুঝলা যা, সব বুঝলা যা। তুমি আর কাইন্দানি, আমি তোমার নিতে আইছি বউ। না না, তোমার ঘরে তো আমি আমার মেয়ে পাঠাবো না। আমি আমার ভুল বুঝতে পারছি, সব দোষ ওই মাতবারের। আচ্ছা তুমি কেমন পুরুষ, নিজের বউরে যে সবাই দেখায় বেড়াও? আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আমার বউরে আর কাউরে দেখাইতাম না। আমার বউ আমার লক্ষ্মী। হবে এসব, মতি তার ভুল বুঝতে পারছে। ও এখন থেকে হাসনারে আমরাও দীক্ষা রাখি, কোনো সমস্যা নাই। এবার বুঝছিস তো, বউ হইল ঘরের সৌন্দর্য, মানুষের দেখাইতে নাই। বউরে সবসময় হেফাজতে রাখতে হয়। আমি বুঝতে পারছি, আমি আমার বউরে আর কাউরে দেখাবো না। আমার সুন্দরী বউরে নিয়ে আর বাড়াবাড়ি করুম না, সুন্দর বউ শুধু আমার। এইবার তো বুঝছস, কি বউ যাইবা না? হ্যাঁ যামু। তাইলে আমরা আসি, আমার জন্য দোয়া করেন, আমরা যেন আগামীতে ভালোভাবে সংসার করতে পারি। আর নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দিন। বাবা আমার মায়ের দুই করে